এই সিজন চেঞ্জের সময় সর্দি কাশি কফ তো প্রায় সব বাড়িতেই লেগে আছে। তাই রোজ সকালে 1 কাপ করে খান। সর্দি কাশি কফকে দূরে সরিয়ে দিন। তো আজকে আমি আপনাদের সাথে যে হোম রেমেডি মানে এই চায়ের মতো যেটা এখানে দেখতে পাচ্ছেন, সেটা যদি রোজ সকালে খেতে পারেন তাহলে সর্দি কাশি কফের হাত থেকে কিন্তু অনেকটাই রেহাই পাবেন। এই সিজন চেঞ্জের সময় বাড়ির ছোট থেকে বড় প্রায় সকলেরই কিন্তু ঠান্ডা লাগার একটা সমস্যা দেখা দিচ্ছে। কয়েকদিন আগে আমার খুব গলা ধরে গিয়েছিল, কথাই বলতে পারছিলাম না। তো এই রেমেডিটা 1 কাপ খাওয়ার পরেই আমি অনেকটা উপকার পেয়েছি। তাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও এই রেমেডিটা বাড়িতে বানিয়ে রেখে যখন সর্দি কাশির সমস্যা দেখা দেবে বা এই সময়টা যদি রেগুলার বেসিসে এটা খেতে পারেন তাহলে সর্দি কাশির হাত থেকে অনেকটাই রেহাই পাবেন। আর জমে থাকা কফও কিন্তু তুলে দেবে। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে সসপ্যানেতে 3 কাপ জল দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি আদাটাকে স্লাইস করে কেটে একটু থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার 4-5টা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব এখানে কয়েকটা ফ্রেশ তুলসী পাতা ও 2-3টে সবুজ মঞ্জুরি। এবার 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ওতে দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনি টুকরো, আর দিচ্ছি 7 থেকে 8টা লবঙ্গ ও 14 থেকে 15টা গোলমরিচ একটু থেতো করে দিলাম। এবার এটাকে 8 থেকে 10 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ জলটা অর্ধেক হয়ে আসে। তো জলটা এখন কমে অর্ধেক হয়ে গেছে। এখন গ্যাস অফ করে ছেঁকে নেব। ছেঁকে এটা ঠান্ডা করে নেব। তো এখানে আমার রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিভাবে খেতে হবে সেটা বলে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। একটা কাপেতে অর্ধেকটা পরিমাণ এই রেমেডিটা দেবেন, আর অর্ধেকটা দেবেন উষ্ণ গরম জল। আর যে রেমেডিটা আমাদের থেকে যাচ্ছে সেটা আপনারা এই রকম কাঁচের বোতলের সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজে 1 সপ্তাহ। আর প্রত্যেক দিন সকালবেলা এটা একটা চায়ের কাপের অর্ধেকটা পরিমাণ এটা দেবেন, আর অর্ধেকটা পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে 1 চামচের মতো মধু অ্যাড করে দেবেন। আর যেটা দেব সেটা হলো লেবুর রস 1/2 চামচের মতো। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি এটা খাওয়া যায় তাহলে দেখবেন জমে থাকা কফও যেমন বেরিয়ে যাবে, ঠিক তেমনি গলা ব্যথা, গলা খুসখুসুনি, সর্দি কাশিতে ম্যাজিকের মতো কাজ করবে। তো অবশ্যই এই রেমেডিটা বাড়িতে বানিয়ে রাখুন। ছোট থেকে বড় সবারই কাজে লাগবে এই ঋতু পরিবর্তন বা সিজন চেঞ্জের সময়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।